এই শব্দ চিনতে পারেন? আপনি যদি আপনার জয়েন্টগুলোকে প্রপ বা ক্র্যাক করেন, আপনি সম্ভবত তা করেন। আমাদের জয়েন্টগুলোতে কি ঘটে যখন আমরা এটা ফাটাই, এবং এটা আপনার জন্য খারাপ কিনা? সাইনোভিয়াল ফ্লুইড হলো এই লুব্রিকেন্টের মতো পদার্থ যা আপনার জয়েন্টগুলোর মধ্যে পাওয়া যায়। এটি দেখতে অনেকটা ডিমের কুসুমের মতো। সুতরাং আপনি যখন আপনার জয়েন্টটি প্রসারিত করেন, আপনি গ্যাস নির্গত করছেন এবং সেই গ্যাসটি একটি বুদবুদ তৈরি করে এবং এটি ভেঙে পড়ে এবং পপ করে শব্দ হয়। এই নকল আবার ফাটানোর জন্য গ্যাসটি সেই তরলে ফিরে আসার জন্য আপনাকে প্রায় 20 মিনিট অপেক্ষা করতে হবে। তাহলে আপনি যখন দ্রুত উঠে দাঁড়ান, তখন আপনি যে পপ শুনতে পান তার থেকে এটি কিভাবে আলাদা? আপনি সম্ভবত যখন যে শব্দটি শুনতে পাচ্ছেন তা হলো পেশি বা হাড়ের উপর স্লাইড করার সময় স্ন্যাপিং শব্দ ট্রেন তৈরি করে। যখন একটি জয়েন্ট নড়াচড়া করে তখন ট্রেনটি দ্রুত উঠে যায় এবং এটি একটি পিং শব্দ করে। তাহলে নাকল ফাটার অভ্যাস কি নিরাপদ? সম্ভবত ডোনাল্ড উঙ্গার একজন স্ববর্ণিত গবেষক ছিলেন যিনি 60 বছর ধরে তার একটি হাতের জয়েন্টগুলি পপ করতে বেছে নিয়েছিলেন, তবে অন্যটি নয়, এবং তিনি খুঁজে বের করতে চেয়েছিলেন যে আপনার নকফুল পাম্পিং আসলেই আপনাকে অথরিটিস দেবে কিনা। এটি করার 60 বছর পর তিনি দেখতে পেলেন যে তার এক হাত অন্য হাতের চেয়ে বেশি আর্থ্রাইটিস নেই, কিন্তু এখনো একটি সুযোগ আছে। এটি আপনার জন্য ভালো না। এটি 1990 সালে খুঁজে পেয়েছিলেন যে দীর্ঘ সময় ধরে আপনার নাকল ফাটলে হাত ফুলে যায় এবং স্ক্রিপ্ট শক্তি কমে যায়, কিন্তু এটি নিয়ে কোনো ফলোভাবে গবেষণা হয়নি। তাই আপনার নকফল ফুটানোর সময় আপনার জন্য খারাপ না হতে পারে, তবুও আপনার পাম্পিং অভ্যাস আপনার আশেপাশের লোকদের বিরক্ত করবে না এমন কোনো গ্যারান্টি নেই।